3,000 টাকা দিব। হ্যাঁ 3,000 টাকা দিব। দাঁড়াবে কি বলে টাকা লয়ে গেছে না ওই যে সিয়ানা দুধে যে দুধ কত হইতো বলে দাও কে গেল বলে না বলে আমি যেন দেব দিয়া দেব কি দেব দেব এটা করা করতে পারবো আর মিনিমাম আছে দল আর আজকে বলি না ভিডিও করা হইছে काम बड़ा बाजार ডলার পাবে